আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো অনেক সময় দেখা যায় যে কার্বোরেটর যদি পুরনো হয়, সেই ক্ষেত্রে দেখা যায় যে কার্বোরেটরের নিচ দিয়ে, এই যে টপ কভার লাগানো থাকে, এই নিচ দিয়ে তেল ওভারফ্লো করে বা তেল পড়ে যায়। কার্বোরেটর বেশিরভাগ পুরনো হলে এই সমস্যা বেশি দেখা দেয় এবং ময়লা জমে গেলেও এই সমস্যাটি বেশি দেখা দেয়। অনেক সময় দেখা যায় ওয়াশ করা বা পরিষ্কার করার পরেও কোনোভাবে ওভারফ্লো বন্ধ করা যায় না, তেল পড়তে থাকে। তো সেই ক্ষেত্রে কিভাবে বন্ধ করবেন? পার্মানেন্ট সলিউশন একদম পুরনো মোটরসাইকেলেও, একদম পুরনো, খুব পুরনো হয়ে গেলেও কার্বোরেটর, সেই কার্বোরেটর আপনি তেল ওভারফ্লো বন্ধ করতে পারবেন। কিভাবে? সহজ উপায় এবং পার্মানেন্ট সিস্টেম, যেটা এখনো পর্যন্ত আপনি হয়তো ইউটিউবে কোথাও দেখেননি। এমন একটা জিনিস আজকে আপনাদেরকে দেখাবো যে আপনি দেখে অবাক হয়ে যাবেন। এবং এটা ব্যবহার করার আগে ডিটেইলস ইনফরমেশন আপনাকে দেখাবো যে ওভারফ্লোটা করে, কিভাবে করে, কেন করে পুরনো হলে কার্বোরেটর, সেটা আগে বুঝতে হবে। সেটা আগে আপনাদেরকে দেখাবো। এরপর হচ্ছে সেটা বন্ধ করার পার্মানেন্ট সলিউশন আপনাদেরকে আজকে দিব। যেই টিপসটা আপনাদেরকে আজকে শিখাবো বা দেখাবো, এইভাবে যদি আপনি কাজ করেন তাহলে যে কোনো মোটরসাইকেলের কার্বোরেটর ওভারফ্লো চিরতরে বন্ধ হয়ে যাবে। যে কোনো মোটরসাইকেলের কার্বোরেটর ওভারফ্লো বন্ধ হয়ে যাবে এবং গ্যারান্টি সহকারে আপনি বন্ধ করতে পারবেন। তো চলুন কাছে থেকে আপনাদেরকে প্রথমে দেখাই ওভারফ্লো হওয়ার সমস্যাটা কোন জায়গা থেকে, কেন, কি কারণে হয় এবং কি কি কারণে হয়, সেই জিনিসটা আগে একটু আমরা দেখি। তো প্রথমে আগে বিষয়টা বুঝতে হবে যে কার্বোরেটরের যে তেলটা আসে, সেই তেলটা আসে কোথায়? তেলটা আসে হচ্ছে এই যে তেলের পাইপ, এই তেলের পাইপ দিয়ে তেলটা আসে হচ্ছে এইখানে যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে এই টপ কভারে আসে। এইটা টপ কভার, এই টপ কভারে এভাবে তেলটা ভরে যায়। যখন তেলটা এই টপ কভারটা যখন ভরে যায়, তখন হচ্ছে যে এখানে কিন্তু এই ফ্লুইড ডোল, এই যে এইটা প্লাস্টিক যে ডোলটা থাকে, এটা এখানে লাগানো থাকে। যখন টপ কভারটা ভরে যায় তখন কিন্তু এই ডোলটা উপরের দিকে, প্লাস্টিক কভারটা উপরের দিকে চলে যায়। তখন এই জায়গার হোলটা, যেই পাইপটা দিয়ে তেল আসে, আমি আপনাদেরকে একটু দেখাই, এইটা দিয়ে তেল আসে কার্বোরেটরে। তো এইখান থেকে তেল আসে, যখন টপ কভার ফুল ভরে যায় তখন এই যে ফ্লুইড পিনটা আছে, এই যে ফ্লুইড পিন, এই পিনটা হচ্ছে এইখানে এই ছিদ্রটাকে বন্ধ করে দেয়। ঠিক এইভাবে, এইভাবে বন্ধ হয়ে যায়। যখন টপ কভারটা, এই টপ কভার, এই যে এইটা যখন তেলে ভরে যায়, তখন এই পিনটা এই হোলের জায়গাটাকে বন্ধ করে যায়, তেল আসা বন্ধ করে যায়। তো এখন এই জায়গাটা ভিতরে যখন ময়লা থাকে, ফুয়েল ট্যাঙ্কে যে ময়লা থাকে বা জং থাকে, মরিচা থাকে, সেগুলো যখন এখানে আসে এই হোলের ভিতরে, আমি একটু খেয়াল করুন, এই যে এইটার ভিতরে হোল, এই ভিতর দিয়ে তেলটা যখন ময়লা চলে আসে, এই ফ্লুইড পিনের মাথায় যখন ময়লা বাঁধে, তখন হচ্ছে তেলটা ওভারফ্লো করে। এই ক্ষেত্রে আমরা যেটা করি, মেকানিক ভাইরা ওয়াশ করে দিলে বা পরিষ্কার করে দিলে তেল ওভারফ্লো বন্ধ হয়ে যায়। কিন্তু একটা মোটরসাইকেল যখন 1.5 বছর বা 2 বছর চলে, এই ফ্লুইড পিনটা কিন্তু কন্টিনিউ তেল আসতে থাকে, এইটা নিচের দিকে নেমে যায়। টপ কভার তেল যখন কমে, তখন এই ফ্লুইড পিনটা নিচের দিকে নামে, তেলটা আবার আসতে থাকে। যখন টপ কভারটা ভরে যায়, তখন এই ফ্লুইড পিনটা আবার এইখানে গিয়ে কিন্তু তেলটা বন্ধ করে দেয়। তো এটা কিন্তু আপ ডাউন করতে থাকে। বাইকটা যখন চলে, যখন তেলটা শেষ হয় টপ কভারে, তখন এটা নিচে নেমে যায়, তেল আসে, আবার যখন তেলে ভরে যায় তখন এটা আবার বন্ধ হয়ে যায়। এটা কিন্তু সবসময় আপ ডাউন করতে থাকে। তো এর ফলে যেটা হয়, একটা জিনিস আপনাদেরকে দেখে, এইখানে যে বডিটা আছে, এই যে বডি, এই যে বডিটা আছে, এই বডিটা, এই যে ফ্লুইড পিনের যে বডি, এই বডিটা কিন্তু মেটাল টাইপের বডি। খেয়াল করুন, কাছে থেকে আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই। দেখুন, এটার বডিটা কিন্তু মেটাল টাইপের। যে কোনো মোটরসাইকেল কার্বোরেটরের ফ্লুইড পিনটা মেটাল, এবং এই বডিটা যেটা থাকে, কিছু কিছু মোটরসাইকেলে দেখবেন যে 150 সিসি মোটরসাইকেলে এটা হচ্ছে পিতলে, পিতল টাইপের থাকে। এটা হচ্ছে পিতল বা তামা বলা হয়, পিতল বা তামা টাইপের এই এই ধরনের থাকে। পিতল টাইপের থাকে। এবং কিছু কিছু মোটরসাইকেলে দেখবেন সরাসরি, যেমন 100 সিসি যে মোটরসাইকেল গুলো আছে, এগুলোতে থাকে হচ্ছে এই বডিটা কাস্টিং বডি থাকে। কার্বোরেটরের যে বডিটাই সেম বডিটাই থাকে। এবং কিছু কিছু মোটরসাইকেলে এইভাবে থাকে, পালসার বা জিক্সার, এফজেড এর এরকম পিতলের বুশ সিস্টেম থাকে। তো এই ফ্লুইড পিনটা যখন আপ ডাউন করে বা দীর্ঘদিন ব্যবহার করেন, তখন যেটা হয় যে এই বডিটা যে থাকে, এই যে বডি হোলের ভিতরের জায়গাটা আস্তে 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 ক্ষয় হয়। ক্ষয় হওয়ার ফলে এই ফ্লুইড পিনটা যখন ভিতরে যায়, তখন এই দেখুন, এখানে একটু খেয়াল করুন, এই পিনটা ঘষতেছে, নড়তেছে। যেহেতু এটা পুরনো ব্যবহার করা হয়েছে, আপনারা একটু খেয়াল করলে দেখবেন, এই যে দেখুন পিনটা, আমি কাছে থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখুন পিনটা ঘষতেছে। আমি আবারও দেখাই, এই যে পিনটা কিন্তু নড়তেছে, ঘষতেছে। এর মানে হচ্ছে এইটার যে বডি, ভিতরে বডিটা ক্ষয় হয়ে গেছে, যেহেতু, যার ফলে এই পিনটা অতিরিক্ত ফলস এবং ঘষতেছে। এইটা কিন্তু
শুধুমাত্র একটা পিনের মাধ্যমে এই ফ্লুইড যে ডোল আছে, এই ডোলের এই জায়গাটায় লাগানো থাকে, এই জায়গাটা লাগানো থাকে। তো এটা কিন্তু নড়তে থাকে, মুভিং করে। তো যার ফলে কি হয়, পুরনো হলে এই জায়গাটা যখন ক্ষয় হয়ে যায় তখন এই ফ্লুইড পিনটা এখানে ঠিকভাবে আটকাতে পারে না। অনেক সময় দেখেন আপনারা কার্বোরেটর বারবার পরিষ্কার করেন, খুলে পরিষ্কার করেন, এই যে টপ থাকে টপে পরিষ্কার করেন, ময়লা পরিষ্কার করেন, তারপরে অনেক সময় ওভারফ্লোটা বন্ধ হয় না বা করতে পারেন না। এটার কারণ হচ্ছে এই বডিটা ফলস হয়ে যাওয়া। এই দেখুন, আমি আবারও আপনাদেরকে কাছে থেকে দেখাই, দেখুন এইটা, এই যে ভিতরে বডিটা ঘষতেছে, এই যে ফ্লুইড পিনটা নড়তেছে, খেয়াল করুন। তো এইটা নড়ার কারণে হয় কি, এই ফ্লুইড পিনের মাথায় খেয়াল করুন, এই যে হ্যাঁ, এই জায়গাটা কিন্তু একদম চিকন চৌকা থাকে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই কালো, এটা কিন্তু একটু রাবার টাইপের সফট থাকে। এই যে জায়গা, এই কালো কালো মাথাটা, এইটা গিয়ে হচ্ছে কার্বোরেটরের এই যে হোল, এই যে ওই যে ভিতরে যে আপনারা ছিদ্রটা দেখতে পাচ্ছেন, ওই যে ছিদ্রটা, এই জায়গা দিয়ে তেল আসে, ঠিক এই কালো জায়গাটা গিয়ে এখানে বন্ধ করে দেয়। তো যেহেতু বডিটা ক্ষয় হয়ে যায় বা বডিটা ফলস চলে আসে, তখন কি হয়, পিনটা নড়তে থাকে, আপ ডাউন করে, মানে একুরেট সেন্টার হতে পারে না। ভিতরে যে ছিদ্রটা আছে, এই ছিদ্রটা গিয়ে এইভাবে বন্ধ করতে পারে না, ওই যে ভিতরে হোলটা, চিকন হোলটা, এই পিনটা গিয়ে বন্ধ করতে পারে না। যার ফলে কি হয়, তেল ওভারফ্লো কন্টিনিউ করতে থাকে। এইটার পার্মানেন্ট সমাধান আসলে এই বুশগুলো কিন্তু লেদ থেকে করানো যায় না, এক্সট্রা পাওয়াও যায় না। আর ফ্লুইড পিন চেঞ্জ করলে হয় না কেন, এই যে বুশ, যে পিতলের যে বুশটা আপনি দেখতে পাচ্ছেন, এই বুশটা ভিতর থেকে ক্ষয় হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কার্বোটা চেঞ্জ করে ফেলতে হয়, এছাড়া আর কোনো অপশন থাকে না। এখন কথা হচ্ছে, আমরা এমন একটা সিস্টেম আজকে আপনাদেরকে দেখাবো, যে যেই সিস্টেমটা যদি আপনি করেন, তাহলে যে বডির যে জায়গাটা, সেই হোলের জায়গাটা আপনি বন্ধ করে ফেলতে পারবেন। কিভাবে গ্যাপটা কমাতে পারবেন, খেয়াল করুন। এইটা হচ্ছে একটা স্ট্র বলা হয় বা পাইপ বলা হয়। হ্যাঁ, এইগুলো তো আপনারা চিনতেই পারতেছেন, যে স্প্রাইট যে থাকে, কোক স্প্রাইটের যে কাচের বোতলের সাথে যে পাইপটা দেওয়া হয়, বা জুসের যে পাইপটা দেওয়া হয়, এইরকম একটা পাইপ আপনারা নেবেন। এই যে খেয়াল, পাইপটা দেখুন, খেয়াল করুন, এটা কিন্তু একটা জুসের পাইপ। এই পাইপটা নেবেন, এই পাইপটা নিয়ে কি করবেন আমি সেটাও ক্লিয়ার করে দেখাচ্ছি আপনাদেরকে। তবে পাইপটা যে নিচ্ছেন, আপনি যে পাইপটা নিবেন সেটাকে মাপ দিয়ে দেখতে হবে আপনাকে, যে কার্বোরেটরের ভিতরে হোলে ঢুকবে কিনা। এখানে খেয়াল করুন, এই যে হোলটা আছে, এই হোলের ভিতরে পাইপটা যায় কিনা, ইজি যায় কিনা দেখুন। আমি যখন পাইপটা দিলাম, এই যে, এই যে পাইপটা কিন্তু একদম ইজি, খেয়াল করুন, একদম ইজি যাচ্ছে, একদম ফ্রি আছে আমার পাইপটা। ওকে, পাইপটা কিন্তু একদম টোটালি ফ্রি আছে, খেয়াল করুন, ফ্রি আছে, তাই না? পাইপটা একদম টোটালি ফ্রি আছে। এই যে, যেহেতু আমার পাইপটা ফ্রি আছে, এখন আমি যেটা করব, এত বড় পাইপ কিন্তু আপনার বা আমার কারোই লাগবে না। তো আমাদের লাগবে ছোট্ট একটা টুকরা লাগবে পাইপের। তো প্রথমে আমি এটাকে সমান করে কেটে নেই, যেহেতু এটা জুসের বোতলের জন্য এটা একটু উল্টো পাল্টা করে কাটা ছিল। তো যাই হোক, আমি সমান করে কেটে নিলাম। এখন আমরা যেটা করব, এই যে ফ্লুইড পিনটা আছে, দেখুন এই পিনটাকে এই পাইপটার ভিতরে ঢুকাবো। খেয়াল করুন, একটা মাপ আছে, কতটুকু রাখতে হবে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি পাইপটাকে ফ্লুইড পিনের ভিতরে ঢুকালাম, কতটুকু ঢুকালাম দেখুন, এইখানে শেষ মাথা পর্যন্ত, এই যে লকের যে জায়গাটা আছে এতটুক, এই যে লকের জায়গা পর্যন্ত। এটা তো উপরে এখানে একটা ক্লাম থাকে, এটাতে সেটা নেই, জাস্ট আপনাদের উদাহরণস্বরূপ দেখানোর জন্য আমার এই ফ্লুইড পিনটা নেওয়া। তো এতটুকু ঢুকালাম, এই যে এতটুকু ঢুকবে। এরপরে এখন আমি পাইপটাকে কাটবো, কোথায় কাটবো, মাথায় কাটবো না, মাথায় কাটবো না, পাইপটাকে আমি কাটবো ঠিক এই যে মাঝ বরাবর। এইখানে দেখুন বিডের মতো আছে, এই যে, এই যে বিট গুলো আছে, এই যে বিট, সাদা বিট, আমি কিন্তু এই লকের মাথা পর্যন্ত ঢুকিয়েছি। এই যে দেখুন স্পষ্ট দেখা যায়, এই মাথা পর্যন্ত ঢুকিয়েছি। এখন আমি এইখানে কাটবো, এই যে এইখানে, এই জায়গাটা কাটবো। আর মাথার যে জায়গাটা, এই সাদা, একটু সাদা অংশ রেখে কালো মাথা পর্যন্ত আমি বাইরে রাখবো। জাস্ট উপরে একটু পেকিং সিস্টেম এটাকে দিলাম, যেটাকে পেকিং বলা হয়, পেকিং সিস্টেম। এটাকে কাটতে হবে কোথায় আমি সেটা আপনাদেরকে দেখাই। আমি কিন্তু পুরোপুরি পাইপটা কিন্তু ঢুকাইনি, লক পর্যন্ত ঢুকিয়েছি এতটুকু। এখন আমি কাটবো এই যে এই জায়গাটা থেকে, দেখুন তাহলে আমার পাইপটা কতটুকু লাগতেছে, অল্প একটু পাইপ আমার কিন্তু এখানে লাগতেছে, খেয়াল করুন। আমি এটাকে কাটতেছি, এই যে এইভাবে কেটে নিতে হবে, এভাবে কেটে নিতে হবে। এটা যখন আমরা কেটে নিব, বা কেটে যখন আমি ফ্লুইড পিন কার্বোরেটরের ভিতরে দিব, দেখুন আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এখন আপনারা খেয়াল করুন, লাইভ প্রুফ আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এই ধরনের ভিডিও হয়তো আপনি ইউটিউবের আগে কখনো দেখেননি বা কোথাও দেখেননি, যেটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এখন যখন আমি এটার ভিতরে দিব, দেখুন এই পাইপটা কিন্তু, এই ফ্লুইড পিনটা কিন্তু একটু জ্যাম জ্যাম হয়ে গেছে, খেয়াল করুন। এটা কিন্তু এখন নড়তেছে না, এই যে নড়তেছে না বা নড়বেও না। কারণ কি, কারণ হচ্ছে
যে এই যে পাইপটা আমি দিলাম, পাইপটা কিন্তু ফ্লুইড পিনটা কিন্তু পাইপের ভিতরে গেছে, যার ফলে কি হয়েছে, ফ্লুইড পিনটা একটু মোটা হয়ে গেছে। মোটা হওয়ার ফলে এই যে হোলটা আছে, এই হোলের মাপের থেকেও একটু মোটা হয়ে গেছে। এখন একটু হালকা জ্যাম জ্যাম হবে। অনেক সময় আপনারা যখন এই কাজটা করবেন বা এটা যখন বসাবেন, তখন কিন্তু এই পাইপটা লাগানোর পরে একটু জ্যামও হতে পারে। আমি এটা বলছি না যে সব বাইকে একই রকম ফ্রি হবে, এটা একটু জ্যামও হতে পারে। এই যে দেখুন, এটা একটু জ্যাম জ্যাম হতে পারে। এখানে কিন্তু আমার একুরেট আছে। যদি জ্যাম জ্যাম হয়, সেই ক্ষেত্রে যেটা করবেন আপনারা, এইভাবে লাগিয়ে আপনারা আগে একটু চেক করে দেখবেন কাটার আগে। আমি তো এখানে কাটা দেখিয়েছিলাম, কাটার আগে দেখবেন যদি এটা জ্যাম হয় কিনা। যদি আপনার কাছে মনে হয় যে এটা একটু জ্যাম আছে বা জ্যাম জ্যাম লাগে, সেই ক্ষেত্রে যেই কাজটা করবেন, কারণ জ্যাম হতে পারে, সব মোটরসাইকেলে একই রকম হবে না, একটু জ্যাম হতে পারে। সেই ক্ষেত্রে যেটা করবেন, এই যে দেখুন, এটা কিন্তু একটা সিরিজ কাগজ, খেয়াল করুন, এরকম একটা সিরিজ কাগজ নিয়ে এই যে দেখুন, এরকম রাউন্ড গোল করে নিবেন। এই যে এটা যেরকম আমি গোল করে নিলাম, এরকম গোল করে নিয়ে এই যে হোলটা আছে দেখুন, এই হোলে এই যে দেখুন এইভাবে ঢুকিয়ে নেবেন ভিতরে, নিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পলিশ করে নেবেন। পলিশ করলে কি হবে, এই যেহেতু এইটা লাগালে অনেক সময় যেটা ইজি বা ফ্রি থাকবে, যেটাতে ইজি বা ফ্রি থাকবে সেটাতে আপনি এখান থেকে কেটে লাগিয়ে দিবেন, আর যেটাতে জ্যাম থাকবে সেইটাতে আপনি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাগজ দিয়ে পলিশ করে হোলটাকে একটু বড় করে নেবেন, পলিশ করে দিবেন, বড় করে নেবেন। তাহলে কি হবে, পলিশ করে বড় করে নিলে যে সুবিধাটা হবে, সেটা হবে যে পাইপটা যেহেতু লাগিয়েছেন, এই পিনটা কিন্তু মোটা হয়ে গেছে, পিনটা মোটা হয়ে গেছে। আর যেহেতু প্লাস্টিক পাইপ, এইটা তেলে গলবেও না, নষ্টও হবে না। ক্লিয়ার? আর হোলটা যখন ফ্রি থাকলে তো কোনো কথা নেই, আপনি অনায়াসে লাগিয়ে দিলেন। আর যখন জ্যাম থাকবে, তখন এইটাকে একটু ঘষে, সিরিজ কাগজ দিয়ে যেভাবে দেখালাম, কাগজ দিয়ে ঘষে হোলটাকে একটু বড় করে এই পিনটাকে এভাবে লাগিয়ে দিবেন। তাহলে কি হবে, এইটা যখন একটু মোটা হয়ে গেল, তখন এই পিনটা এবং এই বডিটা, এই পিন এবং বডি সেম সেম হয়ে গেল, সেম সেম একদম জাম জাম, মানে ফ্রি থাকবে। ফ্রি রাখতে হবে, বেশি জাম রাখা যাবে না, তাহলে কিন্তু ফ্লুইড পিন আপ এন্ড ডাউন করতে পারবে না। ফ্লুইড পিন যদি বের হতে না পারে, ঢুকতে না পারে, বের হতে না পারে, তাহলে কিন্তু তেল আসবে না। অতএব একদম সেম সেম রাখতে হবে, যাতে জ্যাম না হয়, মোটামুটি ফ্রি যাতে থাকে। ওকে, বেশি ফ্রি থাকার কারণেই কিন্তু বাইক যখন চলে, তেল আসে, তখন এটা নড়ে, ভিতরে গিয়ে কিন্তু এই ছিদ্রটা, এই মাথাটা গিয়ে কিন্তু বন্ধ করতে পারে না, নড়তে থাকে, তখন তেল আসতে থাকে। আর যখন এটা সেম সেম থাকবে, তখন এটা কিন্তু আর নড়তে পারবে না, তখন একদম একুরেট মাথায় গিয়ে ওই যে ছিদ্রটা আছে সেটাকে বন্ধ করে দিতে পারবে, আর তেলটা আসাও বন্ধ হয়ে যাবে, অবকে যাবে। শুধুমাত্র একটা জুসের পাইপ দিয়ে আপনারা এইভাবে ওভারফ্লো করাটা একদম পার্মানেন্ট ভাবে বন্ধ করতে পারবেন, যে কোনো কার্বোরেটরের মোটরসাইকেল। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।